আমি বলি, আমি গুরুমশাই। আচ্ছা। ও আমাকে চেঁচিয়ে ডাকে, দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায়। গণেশ কেউ বলে যে মা গণুষ। তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলের মানুষ। শিশুরা পশু পাখিদের সঙ্গে বন্ধু হয় খুব সহজেই। সেই ভালোবাসা সম্বল করে মায়ের সঙ্গে অভিমান করতেও বুঝে শিশুরা পিছিয়ে থাকে না। তেমন কথাই তো উঠে এসেছে সমব্যথী কবিতায়। যদি খোকা না হই আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে। তুমি করতে আমায় মানা, সত্যি করে বল আমায় করিস নেমা চল। বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর। জামা তবে জামা আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার দিয়ে, তবে পাছে যাই বা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নেমা চল। বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাই রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। শিশুর মনে থাকে অনেক প্রশ্ন, সে প্রশ্ন তারা কাকে করে? তাই মাকে প্রশ্ন করা চাই চাই। বিশেষ করে সে প্রশ্ন যদি হয় পড়া আর খেলা নিয়ে। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো পুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বালতি বুড়ি চুপড়ে পড়ে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে এলো সবাই ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন। শিশুর মনে অনেক রকম বিচিত্র স্বাদ হয়, আর তার সব স্বাদ আহ্লাদের সঙ্গে জড়িয়ে থাকে তার মা। এই যেমন ওইখানে মা পুকুর পাড়ে কবিতাটিতে আমরা দেখতে পাই। ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, হতে হবো বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট করে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে। দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে, আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ি। অমনি যত বনির হরিণ আসবে সারে সারে, শিংগুলি সব আঁকা বাঁকা, গায়ে টেডা চাকা চাকা। লুটিয়ে তারা পড়বে বুয়ে পায়ের কাছে এসে, ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় টোজে। হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেসে। ফল শ্রাবণী গাছে গাছে, ফল ধরে মেয়ে ঘুমিয়ে আছে। ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে, শালিকরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচিমিচি। কাঠ বেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে।
পড়াশোনার কড়া শাসন শুরু হয়ে যায় বলেই শিশু কখনো কখনো তার থেকে মুক্তি চায়। তখন আপন খেয়াল বসে সে নিজের কানাই মাস্টারের ভূমিকা নিতে চায়। বেড়াল ছানাটি হয়তো হয়ে ওঠে তার মাস্টারি ফলানোর পাত্র। আর তখনই হয় বিপত্তি। হ্যাঁ, এবারের কবিতাটি সেই মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, পুরো মোর বেড়াল ছানা। আমি ওকে মানে নেবা বেদ, মিছি মিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তোমন। ডান পা তুলিয়ে তুলে হাই, যত আমি বলি শোন শোন। দিন রাত খেলা খেলা খেলা, লেখাপড়ায় ভারী হেলা। আমি বলি চা ছা যা চা ইয়া, ওকে বলে মিয়া মিয়া। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই না কত, চুরি করে খাস নে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সবাই মিছে, কথা যদি একটিও শোনে, মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। দুষ্টুমি করে বলে মিয়া, আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকি, আড়ি আড়ি চায় মুখ পানি। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ইয়া, ওকে বলে মিও মিও। শিশুর চোখে থাকে অনেক স্বপ্ন। এক একজন শিশু তার মতো করে তার চারিধারের বিশ্ব প্রকৃতিকে দেখে, মানুষজনকে দেখে, সমাজ সংসারের চলমান জীবন ও জীবিকাকে দেখে। আর বড় হয়ে তার মধ্যে থেকে তার পছন্দ মতো একটা কিছু হতে চায়। এই হতে চাওয়ার মধ্যেই তার স্বাভাবিক বিকাশ। আর এই কথাই বোধহয় সে প্রথম জানায় তার সবচেয়ে প্রিয় মাকে। এই যেমন মাছি কবিতাটিতে আমরা চাই সে তার জীবনের মাছি হয়ে তরতর করে বেয়ে চলুক তার জীবন নৌকাটি। আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোটায় ডিঙি নৌকো বাঁধা সারি সারি। কৃষকেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে। গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফিরে ঘরে, শুধু রাত দুপুরে শিয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাঙাটারও পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। শুনেছি ওর ভিতর থেকে আছে চলার মতো, বর্ষা হলে কত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চোখা চোখে যত। তারই ধারে ঘন হয়ে জন্মেছে সব স্বর, মানিক জোরের ঘর। কাদা খোঁজা বাইরে চিহ্ন আঁকি পাখির উপর। সন্ধে হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে, দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। এপার ওপার দুই পারেতে যাব নৌকোবে, যত ছেলে মেয়ে স্নানের ঘাটের থেকে আমায় দেখবে চেয়েছে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে, আসবো তখন চলে। বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে আবার আমি আসবো ফিরে আধার হয়ে সাজে তোমার ঘরের মাঝে। বাবার মতো যাবো না মা বিদেশে কোন কাজে। মা